বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওর নাম স্মৃতি রায়, 20 বছর বয়স। ওর যে সমস্যাটা সেটা আমি একটা ব্রিফ করছি যে কি সমস্যা নিয়ে আসছে। ও একটা সমস্যা নিয়ে এসছে আমার কাছে 7 থেকে 10 দিন আগে। কনস্ট্যান্ট কাফ হচ্ছে, মানে মুখ বুজে থাকতে পারছে না। কনস্ট্যান্ট কাফ, কনস্ট্যান্ট খুসখুস খুসখুস করে কেসেই যায়, তাই তো? কনস্ট্যান্ট একটা কাফ চলছে। এই অবস্থা নিয়ে আমার কাছে এসছে। তো ওকে যখন জিজ্ঞেস করলাম, আচ্ছা কাশিটা কি সবে হলো নাকি মাঝে মধ্যেই হয়, তখন ও বলছে যে এটা ওর মাসে একবার করে হয়। মাসে একবার করে এরকম চলতেই থাকে, তাই তো? প্রত্যেক মাসে একবার করে এরকম হবেই, এবং বেশ অনেক দিন ধরে ভোগো কাশিটায়, তাই তো? প্রত্যেক মাসে হয়। এবং কতদিন ধরে হচ্ছে জিজ্ঞেস করাতে বলছে 5-6 বছর ধরে এরকম চলছে। তাহলে ক্যান ইউ ইমাজিন, একজন 20 বছরের একটা মেয়ে 5-6 বছর ধরে কনস্ট্যান্ট এরকম কাফ, মানে মুখ বোঝাতে পারছে না। আপনার দেখলে কষ্ট লাগবে আমার কাছে যে অবস্থায় এসছে। কাশি হয়েই যাচ্ছে 5-6 বছর ধরে, প্রত্যেক মাসে বলছে একবার করে হয় এবং বেশ কিছুদিন ধরে থাকে। বিভিন্ন রকম তখন ওষুধপত্র নিয়েও কিছুতেই কমানো যায় না, তাই তো বলেছো? কিছুতেই কমতে চায় না। তাহলে এটা হলো কি করে? যখন জিজ্ঞেস করাতে ও বলছে যে ওর টাইফয়েড বেশ অনেকবার হয়েছে। কতবার? 4 থেকে 5 বার। আমি যা বলছি ঠিক বলছি তো? 4 থেকে 5 বার টাইফয়েড হয়েছে। এই যে টাইফয়েড যে এতবার হলো, তারপর থেকে ওর একটা সাসেপ্টেবল টু কোল্ড, কাছে টু কোল্ড বেরিয়ে যায়, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়। ঠিক বলছি? এবং এইটা তোমার যখন বলছো যে 14 বছর বয়স, তখন টাইফয়েড হয়েছিল, এবং বেশ কয়েকবার। কতবার হয়েছিল টাইফয়েড? 4 বার বা 5 বার। 4 থেকে 5 বার। এবং এই যে 4-5 বার হলো, তারপর থেকে তোমার একটা এরকম ঠান্ডার ধাঁচ দেখা যাচ্ছে, তাই তো? এবং ঠান্ডার ধাঁচ হলে কি হয়? এই এরকম ঠান্ডা লাগলে কি অসুবিধা হতো তখন? কাশি হয়, আর কাশিটাই বেশিরভাগ থাকে। জ্বরটা যদিও বা চলে যায়, কিন্তু কাশিটা চলতেই থাকে। এবং যখন এরকম হয়, কতদিন ধরে কাশি থাকে? ওই ওষুধ খেলে, ওষুধের উপরে নির্ভর থাকলে এক সপ্তাহ, মানে যদি অন্য কোনো ওষুধ খাওয়া হয় তাহলে 1 সপ্তাহ থাকে। আর না হলে যদি না কোনো ওষুধ খাই, ওটা কতদিন চলতেই থাকে, মাসের পর মাস চলতে থাকে, এরকম ব্যাপার, তাই তো? এবং সিভিয়ার কাপ, তাই তো? আমার কাছে এসে কথা বলতে পারছিলেন না তুমি? কথা বলতে পারছিলাম না। একটার পর একটা কেসে যাচ্ছে। তো এই অবস্থা নিয়ে আমার কাছে আসে। তাহলে আমি লিখলাম, ও যা বলেছে তাই লিখলাম। এই যে ওর নাম লিখেছি, কাফ কনস্ট্যান্ট, হিস্ট্রি অফ টাইফয়েড 5 টাইমস। আর তখন কাশি যখন নিয়ে এসেছিল, তখন সিন্স 4 ডেজ। আমার কাছে যখন এসেছিল 4 দিন ধরে কাশি চলছে, তাই তো? 4 দিন ধরে এরকম কাশি চলছে, কিছুতেই মুখ বন্ধ করতে পারছেন। কাছে স্কুল বেরিয়ে গেছিল, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়। পার্সোনাল হিস্ট্রিতে টাইফয়েড 5 বার পেয়েছি। ফ্যামিলি হিস্ট্রিতে ওর বলেছে গ্র্যান্ড মাদার প্যারাইটাল সিএ হয়েছিল। তোমার ঠাকুমার বলেছিল ক্যান্সার হয়েছিল, তাই তো? ও যখন জিজ্ঞেস করেছি গায়ে শীত বেশি লাগে না গরম বেশি লাগে, বলেছে ওর শীতের ভাবটা বেশি, তাই তো বলেছি? সমান মাত্রা। শীতে একটু ঠান্ডায়, একটু বৃষ্টিতে ঠান্ডা বেশি লাগে, একটু গরম ওয়েদারে খুব গরম লাগে। তাহলে দেখুন, দুটোই আছে। একটু গরম হলে আবার খুব গরম লাগে, একটু বৃষ্টি পড়লে আবার ঠান্ডা লাগে। গায়ে দিতে হয়। ঘাম জিজ্ঞেস করাতে ঘাম ভালোই আছে বলেছে, তাই তো? এবং ঘামে একটু টক গন্ধ আছে, তাই তো বলেছে? জ্বালা জিজ্ঞেস করাতে, কোথাও জ্বালা আছে কিনা, জ্বালা জিজ্ঞেস করাতে বলছে যে পায়ের তলা একটু জ্বালা করে, আর টিপ অফ দ্য ফিঙ্গার্স, আঙুলের ডগাগুলোতে, তাই তো? আঙুলের ডগাগুলোতে জ্বালা করে, আর পায়ের তলায় জ্বালা করে। তা লিখেছি, আমরা যা পাবো তাই লিখবো। জল তেষ্টা যখন জিজ্ঞেস করেছি যে জল তেষ্টা কেমন, বলছে জল তেষ্টা একদম নেই, খুব কম জল তেষ্টা, তাই তো বলেছো? আর টাংটা দেখাও, জিভটা বড় করে দেখুন, ড্রাই টাং, একদম শুকনো। তাহলে এই ড্রাই টাং পেয়েছি, আর জল তেষ্টা থ্রাস্টলেস, একদম জল তেষ্টা নেই। কি খেতে ভালোবাসে জিজ্ঞেস করাতে বলছে যে ঝাল খেতে ভালোবাসে, টক খেতে ভালোবাসে, তাই তো? আর আরেকটা জিনিস বিশেষ কথা বলেছে যে খাওয়া দাওয়া খুব চেঞ্জেবল হয়। কিরকম একটু বলো? যেমন এই ইদানিং হচ্ছে, একটা জায়গা দিয়ে মোমো খেয়ে এসেছিলাম, কন্টিনিউ একটা সপ্তাহ আমার শুধু মোমোই খেতে ইচ্ছা করে, মোমো আর মোমো এরকম। তারপরে কিছুদিন খাওয়ার পর আবার ওটা মানে কন্টিনিউ ভুলে যাই, বা তারপরে আবার নতুন একটা কিছু আরম্ভ হলো, সেটা, তাই তো? খাবার দাবার চেঞ্জেবল। লিখেছি চেঞ্জেবল। এছাড়া ঘি মাখন এসব খেতে ভালোবাসে বলেছে। আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস পছন্দ, তাই তো? আর একটা দেখেছি, যখন মাইন্ডে গেছি জিজ্ঞেস করেছি, তখন বলেছে যে একটুতে কান্না পায়, তাই তো বলেছে? একটুতেই কান্না পায়। যদি আবার কেউ ধরো সান্ত্বনা দিল, আদর করলো, তাহলে পছন্দ হয়, কান্নাটা কমে। তখন বেশি রাগ হয়ে যায়, সেটা মুডের উপর নির্ভর করে। নাহলে যে একদম খুব বেড়ে যায় বা এরকম কিছু না, ভালো লাগে। বেড়েও যেতে পারে, ওটা আবার কমেও যেতে পারে, চেঞ্জ। তাহলে দেখুন, ওর একটা বিশেষত্ব যেটা পেয়েছি যে চেঞ্জেবল, খাওয়া দাওয়া চেঞ্জ হয়,
মুড সুইং হয় বলেছো খুব, তাই তো? হুম। মুড সুইং হয় একটুতেই, কোনো সময় দেখছি মুড খুব ভালো আছে, আবার কোনো সময় খারাপ আছে, মুড সুইং হয়। হুম। খাওয়া দাওয়া চেঞ্জ হয়, রেগে গেলে সান্ত্বনা দিলে কোনো সময় ভালো লাগে, কোনো সময় আবার রাগ হয়, হ্যাঁ। তাই তো? তাহলে দেখুন চেঞ্জেবল মেন্টালিটি খুব আছে। আর টাংটা পেয়েছি ড্রাই, আর জল তেষ্টা একদম নেই বলেছে, তাই তো? মানে দরকার অনুযায়ী, খুব খুব একটা একটা না। নেই। খেতে হয় তাই খাবো, যদি না খেতে লাগে তো খাবো। আর একটা ব্যাপার হচ্ছে ওর একটু চেহারা একটু বাল্কি আছে, তাহলে বাল্কি চেহারা পেয়েছি, টেন্ডেন্সি টু গ্রোয়িং ফ্যাট, জল তেষ্টা নেই, ড্রাই টাং, চেঞ্জেবল, সব কিছুতেই চেঞ্জেবল, মুড সুইং হয়, চেঞ্জ হয়, খাওয়া দাওয়া চেঞ্জ হবে, টক খেতে ঝাল খেতে ভালোবাসে, ঘি মাখন ভালোবাসে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্ক ভালোবাসে। তো বন্ধুরা সবাই বুঝতে পারছেন, অল দ্য সিমটমস গোয়িং ফেভার অফ পালসিটিল। তাহলে আমি কিন্তু কাশি নিয়ে এসছে না কী নিয়ে এসছে ওইসব দেখিনি, আমি অ্যাজ এ হোল ওকে দেখেছি, তাই প্রেসক্রাইব করেছি পালসিটিলে 0-1, দিনে 3 বার, তাই তো? 3 বার করে খেয়েছো? হ্যাঁ, দিয়েছি। তো এই যে একবার ওষুধ খেলে, একবার ওষুধ খেয়ে তুমি কিরম দেখছো? আমি যেদিন ওষুধ নিয়ে গেছি সেদিন একবার খাওয়া হয়েছে, তার পরের দিনটা পুরোটা খাওয়াতে 3বার খেয়েছো পরের দিন? হ্যাঁ, পরের খাওয়াতেই দিন দেখছো যে প্রায় কমে হ্যাঁ, গেছে? প্রায় কমে গেছে। মানে কাশিটা যেমন কন্টিনিউ হচ্ছিল, সেটা 5 থেকে 10 মিনিট পরে আবার একটু হচ্ছে। তাহলে এখন দেখছো যে আর কাশি আছে? এখন কাশিটা নেই, মাঝে মধ্যে যেন মনে হয় একটু আছে, আর কফটা আছে। তাহলে এই হালকা একবার খেয়ে দেখুন পেশেন্ট কত ইমপ্রুভমেন্ট হয়েছে, যে এত বছর ধরে ভুগছে। তো সেইটাই আমাদের কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করলে যে পেশেন্টকে কত ভালো রাখা যায়। এই পেশেন্টকেই দেখবেন কিছুদিন ওই পালসিটিল আমি কন্টিনিউ করবো, 0-1 দিয়েছিলাম, এরপর থেকে 0-2, 0-3 এইভাবে চলবে, এবং পেশেন্ট দেখবেন সব থেকে সব দিক দিয়ে ঠিক থাকবে, এবং একটুতে ঠান্ডা লাগে এগুলোও চলে যাবে। তা তোমার ভিডিওটা আমার পারমিশন নিয়ে করলাম, হ্যাঁ। যাতে আমার জুনিয়র ডাক্তার যারা আছে তারাও শিখুক হুম। এই জন্য দিই, আর সাধারণ মানুষ তারাও জানুক যে এই সিমটমেও এরকম ওষুধ দিয়ে, এবং এই অবস্থায় যে তুমি আগে তো অনেক চিকিৎসা তো করেছো এর জন্য, তাই এই জন্য কী বলছিলে ওই যে মডার্ন মেডিসিন দেখেইছে একজন, কী বলেছিলে? আমি যাকে দেখিয়েছিলাম সে বলেছিল আমার অ্যালার্জির মাত্রাটা আমার আগে ছিল না। কোন প্যাথিতে এটা? এটা অ্যালোপ্যাথিতে ছিল। আচ্ছা, আমার অ্যালার্জির মাত্রাটা আমার মনে হয় আমার ছিল না, বা আগে কোনোদিন টেস্ট হ্যাঁ, করা উনি কি হয়নি বলেছেন সেরকম। তোমাকে লাস্টে বলছেন? তখন তিনি বলেছেন যে আমাকে হোমিওপ্যাথি দেখাতে, এটা অ্যালোপ্যাথিতে কমানো যাবে না, বা ওই ইনস্ট্যান্ট কিছুক্ষণের জন্য কমানো যাবে, বাট পরে সেম জিনিসটা আবার হবে, তাতে আমার আবার ইয়ে হবে। তাহলে দেখুন আমার কিছু, ফ্যামিলি ডাক্তার ছিল। তাহলে দেখুন কিছু কিছু অ্যালোপ্যাথিক ডাক্তারও এখন এরকম আছে যে যারা পেশেন্টকে এরকম বলে, আমি তো সাধারণত এরকম দেখি না। যাই হোক, খুব ভালো কথা, তুমি সুস্থ হয়ে যাবে, পুরো কোনো চিন্তা নেই, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, অনেক ধন্যবাদ।